জীবন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা হারিয়ে যাওয়া। ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে। অন্ধকারে ভয় ভয়ে থেমে থেমে হাতে ছিল প্রদীপখানি, আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানী। আমি ছিলাম ছাদে তারাই ভরা চৈত্র মাসের রাতে। হঠাৎ কান্না শুনে উঠে দেখতে গেলাম ছুটে। সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা প্রায় নিভে গেছে বাতাসেতে। শুধাই তাই কি হয়েছে আমি, সে কেঁদে কয় নিচে থেকে হারিয়ে গেছে আমি। এই ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাদে মনে হলো আকাশ পানে যে আমার গামের মতোই যেন অমনি কে লিপসিকাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে। নিভৃত যদি আলো যদি হঠাৎ যেত থামি, আকাশ ভরে উঠত কেঁদে। হারিয়ে গেছি আমি। আজকে আমাদের দ্বিতীয় নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বীরপুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে না চড়ে, দরজা দুটো একটু ফাঁকা করে। আমি যাচ্ছি টপ্প দিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়া ঘুরে ঘুরে রাত ভরে ঘুরিয়ে আসে। সন্ধে হলো সূর্য নামে থাকে, এলেন যেন জোড়া দিঘির মাঠে। ধু ধু করে যেদিক পানে যায় কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন বলে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেন কোথা। আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোনা। চৌকা গাছে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে রেখে। গরু বাছুর নেই কোনোখানে, সন্ধে হতেই গেছে গায়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে, ওই যে কিসের আলো এমন সময়। আরে ওই যে কারা আসতেছে ডাকছে, তুমি ভয়ে পালকিতে এক করে ঠাকুর দেখতে স্মরণ করছো মনে। বেড়াগুলো পাশের কাটা বলে পালকি ছেড়ে কাঁপছে থর থর। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি ভয় কেন মা করো। হাতে লাঠি মাথায় ঝাপটা চুল, কানে তাদের গোদা দেওয়ার ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এক পাতা চাষি করিয়া এই যে রাত আমার তলোয়ার। টুকরো করে উপদেশ ছেড়ে সুরে তারা লম্ব দিয়ে উঠে চেঁচিয়ে উঠল আরে। তুমি বললে যাসনি খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়াদের তাদের মাঝে ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে, কি ভয়ানক লড়াই হলো মাঝে। শুনে তোমার গায়ে দেবে কাঁটা, কত লোক পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো ঘুরে গেল বুঝি মরে। আমি তখন রকম গেলে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে দিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকার সঙ্গে ছিল কি দুর্দশায় মতো টানা হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো তবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে। পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগার খোকা ছিল মায়ের কাছে,
আজকে আমাদের শেষ নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা সবুজে অভিযান। ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে আবুজ, আজ বড়দের ঘামের তুই বাঁচা। রক্ত আলোর মদে মাতাল ভরে আজকে যে যা বলে বলুক করে, সকল তর্ক হেলায় তুচ্ছ করে, উচ্ছটি তোর উচ্ছে তুলে নাচা। আয় দুরান্ত, আয় রে আমার কাঁচা, খাঁচা খানা দুলছে মৃদু হাওয়ায়, আর তো কিছুই নড়ে নাড়ে ওদের ঘরে, ওদের ঘরের দাওয়ায়। ওই যে নবীন, ওই যে পরম কাঁচা, চক্ষু কর্ণ দুইটি জানাই ঢাকা। ঝিমায় যেন চিত্রপটে আঁকা, অন্ধকারে বন্ধ করা খাঁচায়। আয় জীবন্ত, আয় রে আমার কাঁচা। বাহির মানে তাকায় না যে কেউ, দেখে না যে বান ডেকেছে, জোয়ার জলে উঠছে প্রবল ঢেউ। চলতে ওরা চায় না মাটির ছেলে, মাটির পরে চরণ ফেলে ফেলে। আছে অচল আসন খানা মেলে, যে যার আপন উচ্চ বাসের মাচায়। আয় অশান্ত, আয় রে আমার কাঁচা। তোরে হেথায় করবে সবাই মানা, হঠাৎ আলো দেখবে যখন, ভাববে একই বিষম কাণ্ডখানা। সংঘাতে তোর উঠবে ওরা রেগে, স্বয়ং ছেড়ে আসবে ছুটে বেগে। সেই সুযোগে ঘুমের থেকে জেগে লাগবে লড়াই মিথ্যা এবং সাচায়। আয় প্রচন্ড, আয় রে আমার কাঁচা। শিকল দেবী ওই যে পূজা দেবী, চিরকাল কি রইবে খাড়া। পাগলামি তুই আইরে দুয়ার ঠেলি। ঝড়ে মাতন বিজয় কেতন নেড়ে, অট্টহাস্যে আকাশ খানা ফেরে। ভোলানাথের চলাচুলি ছেড়ে, ভুলগুলো সব আটরে বাঁচা বাঁচা। আয় প্রমত্ত, আয় রে আমার কাঁচা। আন্দ্রে টেনে বাধা পথের শেষে, বিবালিকার অবাধ কানে, পথ কেটে যায় অজানাদের দেশে। আওয়াজ আছে, জানি আঘাত আছে, তাই ছেড়ে তো বক্ষে পড়ার নাচে। ঘুচিয়ে দে ভাই পুঁথি পড়োর কাছে, পথে চলার বিধি বিধান যাচা। আয় প্রমত্ত, আয় রে আমার কাঁচা। চিরযুবা তুই যে চিরজীবী, জীর্ণতা প্রাণ ফুরান ছড়িয়ে দে রাজনীতি। সবুজ নেশায় ভর করেছিস ধরা, ঝড়ের মেঘে দৌড়ি তড়িৎ ভরা। বসন্তের পলাশ আপন করা, আপন গলার বকুল মাল্য বাছা। আয় রে অমর, আয় রে আমার কাঁচা, আয় রে অমর, আয় রে আমার কাঁচা। আয় রে অমর, আয় রে আমার কাঁচা।